এই হচ্ছে লিক, একটা লিক পাওয়া গেছে হচ্ছে আমার সাইকেলে। এই যে এই কাজটা হচ্ছে সবারই জানা দরকার। এই হচ্ছে আমাদের এক্সেসরিজ। প্রথমত লাগবে এটা হচ্ছে আপনার নজলের নাট, তারপরে টার লিভার লাগবে দুটা ঘষতে হবে, তা নাহলে কিন্তু 30 থেকে 35 টাকা নেবে আপনারা। লিড স্টিকার পার পিস 3 টাকা করে। আমরা সাইকেল রাইড করছি, গ্রামের পরিবেশে ঢুকে পড়ছি, আশেপাশে কোনো দোকানপাট নাই, একা একা রাইড করছি। সেই এনজয় হচ্ছে আজকের রাইডটা। যদি অনেক রোদ, আমরা দুইজন আছি, সাথে আর নাই কেউ। ভাই কেমন লাগছে রাইড আজকে? ভাই আমার সাইকেলটি লিক হয়ে গেছে ভাই, হাওয়া বাইরে যাচ্ছে, লিক হয়ে গেছে। এখন কি করবো? আশেপাশে কোনো দোকান নাই, আসেন যদি গাছের নিচে যাই, আমার সাথে সব কিছু আছে, ওখানে যে আমরা সেরে ফেলি। তো ভিউয়ার্স, একটা দুঃখজনক বিষয় হচ্ছে আমার সাইকেল হঠাৎ হাওয়া চলে গেছে, লিক হয়েছে। এখন আমরা কি করব, যেহেতু আমরা একজন সাইকেলিস্ট আর আমরা অনেক সময় লং রাইডে বের হই, তো এখন আমরা যেই প্লেসটা আছি দেখেন আশেপাশে কোনো দোকান নেই, একদম একটা এলাকার ভিতরে ঢুকে পড়ছে। দেখেন এই হচ্ছে আমার সাইকেলে, এই যে এখন তো আশেপাশে কোনো দোকানও নয়। এখন আমরা কি করব কিছুই বুঝতে পারতেছি না। ভাই এখন কি করবো বলেন? এখন ঠান্ডা একটা গাছের নিচে যাবো, যে সাইকেলে লিক সারানো সবকিছু আমার সাথে আছে। কি বলেন ভাই, সত্যি ভাই? জি, এখন আমরা একটু এখন শুরু করে দেবো একটু পরেই। সিরিয়াসলি? জি সিরিয়াসলি, এখন আমরা গাছের নিচে যা বসতে হবে, গাছের নিচে দেন ওখানে বসে আমরা সাইকেল খুলবো আর লিক সারে কিভাবে তা আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনারাও নিজেরটা করতে পারেন। তো আমরা যাচ্ছি গাছের নিচে। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি একটা গাছের নিচে, এখানে বসে আমরা সাইকেল লিক ঠিক করব। এখন এটা খুলতে হবে আপনাদের, খুলে সম্পূর্ণ কাজ করতে হবে। এখন আপনারা হচ্ছে ফুল ভিডিওটা দেখতে থাকুন আর সাথেই থাকুন, কেউ স্কিপ করবে না, তাহলে হয়তো অনেক কিছু মিস করে ফেলবেন। এখানে যাদের সাইকেল হচ্ছে লক সিস্টেম, লকটা প্রথমে খুলে নিতে হবে। এই যে আমি খুলে ফেলছি এক এক করে, আর আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আমরা সাইকেলিস্ট, আমরা কম বেশি এমন ভুক্তভোগী হয়ে থাকি যে রোডে বসে সাইকেল নষ্ট হয়ে যায়, টায়ারটা লিক হয়ে যায়। তো বের হয়ে গেছে, এখন এটা হচ্ছে লিক সারাবো। এ হচ্ছে আমাদের এক্সেসরিজ সাইকেলের, মানে প্রথমত লাগবে এটা হচ্ছে আপনার নজলের নাটটা খোলার জন্য। নজলের নাট খুলে এটা দিয়ে পাবেন বড় গাড়ির টায়ারের দোকান। আচ্ছা, ঠিক আছে। তারপরে টার লিভার লাগবে দুটা, যে টায়ার লিভার আছে। তারপর আপনার লিক খুঁজে পাওয়ার পরে এটাতে ঘষতে হবে, এটা দিয়ে অবশ্যই ঘষতে হবে, তা নাহলে কিন্তু। তারপরে এখানে আঠাটা মেবি 30 থেকে 35 টাকা নেবে আপনারা। 25 টাকা। আর লিড স্টিকার পার পিস 3 টাকা করে বা 5 টাকা করে নেবে, আর 2টা করে নিতে পারে। এটা এই কাজটা হচ্ছে সবারই জানা দরকার, যারা সাইকেলিস্ট আছে। খুলি, আপনারা দেখতে থাকুন।
ভিডিওটা আপনাদের সাথে একটি মাত্র শেয়ার করা, আমরা কিন্তু অনেকেই এই বিপদে পড়ি। তো এই বিপদের জন্য আপনাদের মানে বেশি টাকা খরচ করতে হবে না, জাস্ট এটার দাম 25 টাকা মেবি ভাইয়া, 25 টাকা। আর এখানে হয়তো 10 থেকে 20 টাকা যাবে, এই যে 10 টাকা, 25 আর 10 কত, 35 টাকা। আর হচ্ছে এইগুলো হচ্ছে 100-র দাম মেবি 200 টাকা নাকি 250 টাকা, 100 নিয়ে লাভ করতো 5 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 5 টাকা করে। এই যেমন আপনি 50 টাকার ভিতরে আপনি সেটটা নিয়ে ফুল ঘুরতে পারবেন, মানে কোনো রিস্ক থাকবে না। তো ভাই কাজটা করে, জি জি, একটা পাম্পার তো অবশ্যই রাখতে হবে, একটু ঝাঁকি মারতে হবে, ঝাঁকি, যেমন আপনারা সবাই ওষুধ খাওয়ানোর সময় ঝাঁকি মারেন, জমে যায়। এই আঠাটা দেওয়ার পর হচ্ছে একটু শুকাতে হবে। হ্যাঁ ঠিক আছে, ফোঁটা দিয়ে নেন।